চুপচাপ থাকো। আমি দিব রাত্রে চুপচাপ দিয়ে দিব। নাহলে তোমার মোবাইল তো অস্ত রাখবো না আমি। চটচটিটা ভাল ହେଇଛି କିନ୍ତୁ ମାଛଗୁଡ଼ା ଟିକେ ଟିକେ ନା কাটা ୟାକୁ ନା ଦୁଟି ଆଳୁ ପକେଇ ଦେଇଥିଲି ହେଇଥିଲା ସୁନା ଅଠା ପକେଇ ଦେଇ ପାରିଥିଲି ହେଇଥିଲା ମୁଁ ତ ଗାତ ବୋଲିନି ମୁଁ ଏ ତ କିଛି ରାନ୍ଧିବ তরকারি রান্না পারেনি। ও মামা বিরিয়ানি করবে, বিরিয়ানি ঘরে। হ্যাঁ ঘরে বিরিয়ানি করবে এখানে। আর কিনতে হবে না, করো। আমি কিনা খাবো না। সোনিয়াকে পঠে দেবো তো সকালে আদি মাংস দিলে শুরু করে দেবে সকালে নামকে পঠে দেবো আর তুই শোনাবো তো সোনিয়াতে কাই আলা শোনা এলা পরে রান্ধবো बनाने आया और बनाने आया। ଆଜି ଦୀପୁକା କି କରୁଛି ମାନେ ଦେଖ ତରୁନୁ ଟିକେ ରୁହ ଦାଦା ଖାଇସାରୁ ତୁମେ ଟିକେ ଢୋଳା ବସି ଗୋଟେ ବେଗ ମାଗିନି ରେ ମା ତୁ ସେ ବେଗ ଟା କିସ କରୁଛୁ ତୁ ରେ সোনিয়া জীবন তো বেসে ছাচুনিয়া মানদিব না সে ইয়ে মামা বিজ্ঞানে কিস করিব সে বিজ্ঞানে কিস করিব না সে যাইলো খালা হি দুজন যাও দূরকু ଯିବା না সেজন্য মান যেও জনে কেন হলা তো বাবা সেট বাঘ বাঘ এই যে নিয়ে ব্যাগটা টাঙ্গা আছে না বাঘ বাঘ আরে বাঘ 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 রে আয় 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 বাঘ আয় আয় ওই তোর কি কুড়া হাট ଟିକେ ঘিনে তা মা কହୁଛି ମୁଁ ଖାଲି ରାନ୍ଧୁଛି ଏମାନେ ଖାଲି ଖାଉଛି କହିଲା ମୁଁ ତ ରାନ୍ଧା ଖାଇ ନାହିଁ ই মাছু ওই খাই ଥଣ୍ଡା ମାଛ ନାହିଁ ସେ খাইছু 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 আর খাইছু না কি কহ না ওই বেলে তো দাঁত কুকুଡ଼ା ছাଟ ଆଣି ଖୁଆ ତ ମୁଁ କହିନି କୁକୁଡ଼ା ଛାଟ ଖାଇଛ କହିଲା ଦୂର ଦୂର ଆଗରୁ ଖାଉଥାଏ ରେ ଇଏ ଖାଇନି ବେକି ନୁଆରା ମାଛ ଇଏ ଖାଇନି ତାହାର ଖାଇ କିନ୍ତୁ ଇଏ ଖାଇକି ଏଠି ଇଏ ଖାଇନି ତୁ ମତେ ବୁଝୁ ନୁଆରା ମାଛ ଯେ ଖାଇନି ତୁ ଏଠି ଭାବି ମିଛ ଛାଟ ଖାଇବ ତ ଫଟଫଟି କେତେ ଜାଣୁ আমার বাবা নহরাও খায় না ছাতও বি খায়নি দুটো ছাট আনি রাখ তোমরা খাবে তো এটা সুথাই ধীরে ধীরে তিয়ারি করে খাই তো বাবা তো মাংস খায় না ছাড় খায় রান্ধে না কফি দেখি ছাট টিকে রান্ধনি খাইতে ভালো লাগে না ছাতটা খায় পুণ্য যে খাইনি যে দাদা পুণ্য মতন মায়াজি যেগুলো খাওছেনি সেগুলো খাওছি সে তার বল যে আজি মালিক কিছু খাইতালা ସୁନା ଅଠା ନେଲୁ କି ରାନ୍ଧିଲୁ ନିମପତ୍ରା ସୁନା ଅଠା ନିମପତ୍ରା କେତେଥିଲା ବିକ୍ରି ହେଲା ଆଣିଲୁ ବାଜାରରୁ ତ স্টপ দেখি যে খাইছু দেখি সকাল বাজার করতে বলে বেতন তো কাজ করুনি তো মানে তো সকালে যাবো কেন ছটা হলো যাবো টাইম হচ্ছে সেটি ছটার তো যতটা টাইম চালানো না তোর কিছু কাজ নেই পার্টি ঢুকিলে তুই তো ধরো বেডশিট মেলেলু কি জল আনলু যা করলু তাহলে তুমি যাচ্ছ কেন 5টা করতে পারছো কেন পার্টি কিছু না কম যেগুলো বেশি বেতন পাইনি দাম যে সেটি কাজ করে কি করবি না তুমি যদি কাজ করতে না পারবে বাবা করতে তোমার কাজটা আমি মাছটা খালি চচ্চড়ি এ মাছ না বেশি ঝাড় বাটা পেঁয়াজ বাটা দেখি খালি চচ্চড়ি খাও তাড়াতাড়ি আমি এত দূর তোমার জন্য দাঁড়াতে পারবো না বসো ঘন্টা ধরে ইয়ে করো মশা কামড়া কাল দিবেন
তো নেই আমার সময় যাইতে মোর এমনি দেহটা বল না দেখি তরকারি কিছু করছি রে আমগো দেখি ওটা ব্যাগ মাগি নিয়ে দিছি তো কামি না আমরা সামনে সেরকম আম্বো দেই কি আমগো দেখি খটা খট্টা ମାଛ ରଖିଦେଇଛି କି সিলভার কাপ কে রখিব ବାଛି ପକଲୁ କେତେ ହେଲା ଆଉ ଲିମ୍ ଫୁଲ ଭଜା ଆଉ ପାଟିଆ ମାଛ ପୁରା ମାଖା ମାଖା ଝାଳ ବାଣ୍ଟ ଆଉ ମାଲିକର ଅଟୋଟାକୁ ଝାଳ ଦେଇକି ପିଆଜ ଦେଇ ଭାଜିଦେବି ଭାଜିଦେନି ତେଲ ଏ ଲୋକଙ୍କୁ ବିକି ବାଲା ମୁଁ ଖା ସେ ତେଲ ବଡ ବଡ ଭାନେ କି ସେ ବସି ଯିବ ଆପସେ দেব খাইতে কইলানি লোকগুলো খাই যা সকাল টিফিন আনলে খাইনি দেখি মুখে না টিফিন খাবি না মুড়ি আছে দেখি তাহলে ঠিক আছে মুড়ি তো মুড়ি আছে খান দেখি ঘুগনি লেগে দিন কর পেঁয়াজ লেগে ও বাবা রে কাকুড়ি কাটে আনি পেঁয়াজ এই বাড়ি সে লেডিস পিড়া দিদি ঘর সেই ঘর বসে দিন খাইলে মামা না ফুটকা কেন মা তা মাছ করছে মামার এখানে নাক ছাবলা কেন ছাবলা মাংস এই দিকে তোমার এখানে মতে না বেড়াম রাঁধিব কি মনে সকাল বাবা কান খাবিলে অস্ত্রী হলা মাছ কাটো আছে রাঁধিব করতে দেব রসুন আইও মাংস বাবা করলো না আমি তো মাছ আনলে মাছ করলাম একদম করে দিবি কাই রে ভাই কি কই দেন সে চুপি যাই গুনি তো কিসা বাবা তো বললো কি শুক্রবার দিন পঞ্চায়েত দুনিয়া পঞ্চায়েত করিব ପଞ୍ଚାୟତ ଛାଡ଼ିବ ମୁଁ କହିକି ସେ ତ ତୁ ତ ଖାଡ଼ତେ ଫାଡ଼ତେ ତ ଯାଉଛୁନି ତୋ ଘର ପଇସା ଅଭାବ ଏଇ କି ମାଛ ଆଣିକି ଖାଉଛୁ କଥା ସେ ଠିକ୍ ଅଛି ଆମ ଝିଅ ଯୋଉଠି ଯାହା ଖାଉଛି ଖାଉଛି ସେ ସେ ନା ବାବା ଯା କହୁଲା ତା କାକୁ ଡାକିବ ମୁଁ ଜାଣିନି କିନ୍ତୁ କହିଲା ଶୁକ୍ରବାର ଦିନକୁ ମାଂସ বে তোরা নিকিকে উঠে দে সে কেন তুমি সুইচ তাকে উঠে দে আমার শুক্রবার দিন শনিবার দিন সোমবার দিন নিরাম চলছে সব তো খাইছে সকাল খাইছে কালকে যাও কাল কেন তোমার গাড়ির কি ইয়ে নেই তো চল